আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। অনেকেই আছেন পিসি বিল করতে চাচ্ছেন, কিন্তু মার্কেটে এসে যখনই দেখেন র্যাম আর স্টোরেজের দাম অনেক বেড়ে গেছে, তখনই কিন্তু ঘুরে ফিরে আবার বাসায় চলে যাচ্ছেন। তাহলে প্রশ্ন হলো, আপনারা কি পিসি বিল করবেন না, নাকি এই পিসি বিল আপনারা 2028 সালে করবেন? কোনোভাবেই কি 2026 সালের পিসি বিল 28 সালে করলে কি আপনার কাজে আসবে? কাজে আসবে না। অনেকেই চিন্তা ভাবনা করেন যে একটা পিসি বিল হয়তো 1 মাস 1.5 মাস পরে করবো, তখন হয়তো র্যাম স্টোরেজের দাম কমবে, এরকম চিন্তা ভাবনা কিন্তু অনেকেরই আছে। বাট একটা সঠিক ইনফরমেশন হলো 2028 সালের আগে র্যাম এবং স্টোরেজের দাম কোনোভাবেই কমবে না, স্টেপ বাই স্টেপ এর দাম আরও বাড়তে থাকবে। তো যারা পিসি বিল করার আছে তারা কিন্তু এখনই সময়, দাম যেটা বাড়ছে এই বাড়তির দাম দিয়ে কিন্তু পিসি বিল করার সময় হলো এখনই। আর লিনাক্স আইটি সলিউশনে কিন্তু বৃহস্পতিবার যে ভিডিওটা যায়, তারা কিন্তু চেষ্টা করে সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দিয়ে, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে ভালো ভালো পিসিগুলো অফার করে থাকে এই বৃহস্পতিবার ভিডিওতে। তো আজকে আমরা 3টা পিসি বিল দেখাবো। এই পিসি বিলের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস, এবং এই পিসি বিল দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন, সব কিছু আলোচনা করব এই ভিডিওতে। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রাসেল হোসেন। দেখা হচ্ছে ইন্টোর পর। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে কিন্তু আমরা 3টা প্যাকেজ দেখাবো। 3টা প্যাকেজে কিন্তু বর্তমান সময়ের জনপ্রিয় 3টা প্যাকেজ। একটার বাজার দর হলো মাত্র 24,000 টাকা, এবং আরেকটা বাজার হলো মাত্র 37,500 টাকা, এবং অপরটির বাজার হলো মাত্র 42,500 টাকা। আর 3টা পিসিবিলে কিন্তু রাইজেন প্রসেসর দিয়ে রাখার চেষ্টা করেছে, কারণ বর্তমান সময়ে রাইজেন দিয়ে আসলে বেশি বিল হচ্ছে, এবং সবাই আসলে কম বাজেটে ভালো ভালো কাজগুলো আসলে রাইজেন পিসিবিল দিয়ে করতে পারেন, যার কারণে আসলে রাইজেন পিসি দিয়ে সাজানোর চেষ্টা করেছি আজকের এই 3টা প্যাকেজ। তো ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম যে প্যাকেজটা নিয়ে আলোচনা করবো সেটা বাজার দর হচ্ছে মাত্র 24,000 টাকা ওয়ানলি। এই 24,000 টাকা প্যাকেজের পিসিবিলের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি AMD Ryzen 5 3400G। এই প্রসেসরটি মার্কেট প্রাইস যদিও 7,800 টাকা, বাট আমরা এই বিলের সাথে স্পেশালি ডিসকাউন্ট দিয়ে আমরা দাম ধরেছি মাত্র 6,800 টাকা ওয়ানলি, এবং সাথে থাকছে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবার আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। সেই পিসিবিলের সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি MSI ব্র্যান্ডের মাদারবোর্ড, MSI B450 MA Pro Max 2, একটি অফিসিয়াল মাদারবোর্ড। আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল হলোগ্রাম আছে, এবং এটা কিন্তু 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। পাশাপাশি আনঅফিসিয়ালও মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। বাট আমরা এই মাদারবোর্ডটির দাম ধরছি 7,700 টাকা, আর আনঅফিসিয়ালের দাম হলো 7,300 টাকা। মোটামুটি 400-500 টাকার মধ্যে একটা দামের ডিফারেন্স আছে। বাট আমি বলবো 300-400 টাকার জন্য কখনোই আনঅফিসিয়াল যাওয়ার দরকার নেই। এটা অফিসিয়াল মাদারবোর্ড আমি সাজেস্ট করতেছি। পাশাপাশি আমি বলবো যে 300-400 টাকা কখনোই আনঅফিসিয়াল দরকার নেই। এই জন্য একটা অফিসিয়াল মাদারবোর্ড রাখার চেষ্টা করছি এই বিলের সাথে। মাদারবোর্ডে র্যামের স্লট আছে 2টা, যেখানে আপনারা 16-32 অথবা 32-64 পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। HDMI পোর্ট আছে, এবং আপনারা চাইলে এখানে প্রসেসর আপডেট করতে পারবেন 5600G বা 5700G, এই প্রসেসরগুলো আপডেট করতে পারবেন। চাইলে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। সেই পিসিবিলের সাথে র্যাম হিসেবে চয়েস করেছি কোরিয়ান ব্র্যান্ডের র্যাম। কোরিয়ান, যদিও এটা স্যামসাং ব্র্যান্ডের র্যাম, বাট এটা স্যামসাং, হাইনিক্স অথবা ট্রান্সেন্ড যে কোনো ব্র্যান্ড হইতে পারে। 4GB 8GB DDR4 2666 মেগাহার্টসের 4GB 8GB র্যাম রেখেছি এই বিলের সাথে। 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এবং দাম ধরেছি 1600 টাকা, 3200 টাকা দাম ধরছি এই র্যাম দুটির দাম, এবং সাথে থাকছে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবার আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। যেহেতু বাজেট একটা বিল, তো আমি আপনার চেষ্টা করেছি এখানে M.2 NVMe রাখার জন্য, কিন্তু স্টোরেজটা খুব বেশি বড় রাখতে পারিনি। 128GB একটি NVMe রাখার চেষ্টা করেছি এই বিলের সাথে। কিং স্পেস 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এবং কিং স্পেস কিন্তু মোটামুটি ভালো একটা ব্র্যান্ড, এবং রিডার স্পিডও ভালো রিডার স্পিড আছে, এবং দাম ধরছি মাত্র 2400 টাকা। তো 2400 টাকা হিসাবে আমি বলবো যে যেহেতু কিং স্পেস একটা ভালো ব্র্যান্ড, আমার কাছে এভারেজ চিন্তা ভাবনা করলে বাজেট কোয়ালিটি সব দিক থেকে বেস্ট মনে হয়েছে, জন্য রেখেছি এই বিলের সাথে। তো এবার আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। সেই পিসিবিলের সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি OVO ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই। OVO, যদিও এটা 300 ওয়াট, এখানে যদি 450 ওয়াট লেখা আছে অনেক জায়গায় হয়তো বা, বাট এটা 300 ওয়াট পাবেন। নতুন সার্কিটের পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি আছে। পাশাপাশি এই কনফিগারেশন চলার জন্য খুব ভালোভাবে চলবে, খুব ভালোভাবে সাপোর্ট দিবে আপনাকে। দামও মোটামুটি হাতে না গেলে মাত্র 1200 টাকা দাম ধরছি এই পাওয়ার সাপ্লাইটির দাম, এবং সাথে যেহেতু 2 বছরের ওয়ারেন্টি আছে, সো আমি মনে করি পাওয়ার সাপ্লাই ভালো একটি পাওয়ার সাপ্লাই জন্য রেখেছি এই বিলের সাথে। তো বেশ, আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। আজকের এই বিলের সাথে কেসিন হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার প্যান্টম ব্র্যান্ডের একটি কেসিন রেখেছি এই বিলের সাথে। রিভেঞ্জার প্যান্টম, এটা কিন্তু সামনে ম্যাশ আছে, সামনে একটি ফ্যান আছে, সাইডে টেম্পার গ্লাস আছে, উপরে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, এবং পিছনেও কিন্তু একটি RGB ফ্যান আছে, যাতে এয়ার ফ্লোটা যথেষ্ট ভালো হয়। যদিও কেসিনটির দাম 3000 টাকা, বাট আমরা এই বিলের সাথে স্পেশালি ডিসকাউন্টের দাম ধরেছি মাত্র 2500 টাকা ওয়ানলি। তো ভিউয়ার্স, এই ছিল 24,000 টাকার প্যাকেজ। এরপরে যে প্যাকেজটি আলোচনা করবো সেটা বাজার ধরেছে মাত্র 37,500 টাকা। তো ভিউয়ার্স, এই 37,500 টাকা পিসিবিলের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি AMD Ryzen 5 5600GT এই প্রসেসরটি। এটা 6 কোর 12 থ্রেড এবং 19 MB ক্যাশের খুব পাওয়ারফুল একটি প্রসেসর হলো Ryzen 5 5600GT এই প্রসেসরটি। এবং এই প্রসেসরে কিন্তু আপনারা মোটামুটি বর্তমান সময়ের যে কাজগুলো আছে, ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্স ডিজাইন বলেন, ফ্রিল্যান্সিং বলেন, যে কোনো কাজ অনলাইন বেজে কাজগুলো সব কিছু করতে পারবেন। যদিও 3টা পিসিতেই করতে পারবেন, বাট স্পেশালি Ryzen 5 5600GT
এটা গ্রাফিক্সটা খুব স্ট্রং আছে, এই জন্য আসলে বিশেষ করে ভিডিও এডিটিং যারা করতেছেন তারা কিন্তু খুব স্মুথলি করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। প্রসেসরের দাম মার্কেটে যদিও 14,800 থেকে 15,000 টাকা মার্কেট প্রাইস চলতেছে, বাট আমরা এই বিলের সাথে স্পেশালি ডিসকাউন্ট দিয়ে কালকের জন্য শুক্রবারের জন্য স্পেশাল ডিসকাউন্ট দাম ধরা হচ্ছে মাত্র 13,500 টাকা এবং সাথে থাকছে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো এবার আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করব। আমরা আগের সেম পিসিতে যে প্যাকেজটা রাখছিলাম MSI ব্র্যান্ডের B450 MA Pro Max 2 একটা অফিসিয়াল মাদারবোর্ড রাখার চেষ্টা করেছি এই বিলের সাথে। দাম ধরেছে মাত্র 7,700 টাকা, যদিও এটা 8,300 টাকা মার্কেট প্রাইস, বাট এই বিলের সাথে 7,700 টাকা দাম ধরেছে এবং 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডটির সাথে। তো এবার আমরা র্যামের বিষয়ে আলোচনা করব। সেই পিসিগুলোর সাথে র্যাম হিসেবে চয়েস করেছি পিসি পাওয়ারের 8GB DDR4 3200 মেগাহার্টজ এর হিটসিঙ্ক সহ লাইফ টাইম ওয়ারেন্টি সাথে র্যাম রেখেছি এই বিলের সাথে। এই র্যামটির বর্তমান প্রাইস যদিও মার্কেটে 7,000 টাকা, বাট আমরা কালকের জন্য স্পেশালি ডিসকাউন্ট দিয়ে দাম ধরেছি মাত্র 6,000 টাকা অনলি। এবার আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করব। সেই পিসিগুলোর সাথে স্টোরেজ হিসেবে আমরা পিসি পাওয়ারের 256GB Zen 3 10GB রাখার চেষ্টা করেছি এই বিলের সাথে, কারণ পিসি পাওয়ার র্যাম স্টোরেজ যদি একই ব্র্যান্ডের হলে আসলে মোটামুটি পারফরমেন্সটা একটু বেটার পাওয়া যায়। তো পিসি পাওয়ারের এটার দামও কিন্তু এখন মোটামুটি 6,000 টাকা মার্কেটের দাম হয়ে গেছে, বাট আমরা এই বিলের সাথে স্পেশালি ডিসকাউন্টের দাম ধরেছি মাত্র 5,600 টাকা ওয়ানলি। তো এবার আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করব। সেই পিসিগুলোর সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে টিউলফের একটি 350 ওয়াট রিয়েল ওয়াট এবং একটা নতুন সার্কিট এবং 2 বছরের ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাই চয়েস করেছি এই বিলের সাথে। এই পাওয়ার সাপ্লাই নতুন সার্কিটে যেহেতু আর এই কনফিগারেশনের সাথে খুব ভালোভাবে চলবে, এই জন্য রেখেছি এই বিলের সাথে। তো এবার আমরা কেসিনের বিষয়ে আলোচনা করব। সেই পিসিগুলোর সাথে খুব জনপ্রিয় একটি কেসিন অবো ব্র্যান্ডের T2B একটি একুরিয়াম মডেল কেসিন রেখেছি। সামনে টেম্পার গ্লাস, সাইডে টেম্পার গ্লাস, 5টা ARGB ফ্যান ইনফিনিটি সহ, এবং আমার কাছে মনে হয় অবো আসলে সবসময় ওরা বাজারের মধ্যে সবসময় ভালো কেসিনগুলো দিয়ে থাকে। তো 5টা ফ্যানে যেহেতু ARGB প্লাস ইনফিনিটি এবং একুরিয়াম মডেল কেসিন দাম মাত্র 3400 টাকা, তো আমি মনে করি আসলে এই বাজারে এরকম ইনফিনিটি ফ্যান সহ আসলে কোনো কেসিন মার্কেটে আছে বলে আমার জানা নেই, বাট আমার কাছে মনে হয়েছে বাজারের মধ্যে খুবই ভালো একটি কেসিন, এই জন্য রেখেছি এই বিল্ডের সাথে। তো এই ছিল 37,500 টাকা বিল্ডের টোটাল ইনফরমেশন। এরপরে যে প্যাকেজটি আলোচনা করবো এটা বাজার দর হচ্ছে মাত্র 42,500 টাকা। 42,500 টাকা বাজারে পিসি বিলের সাথে আমরা প্রসেসর চয়েস করেছি AMD Ryzen 7 5700G। AMD Ryzen 7 5700G এই প্রসেসরটা খুবই পাওয়ারফুল একটি প্রসেসর, আপনারা সবাই জানেন। এই প্রসেসরের 8 কোর 16 থ্রেড এবং 20 MB ক্যাশ আছে এই প্রসেসরটিতে, এবং এটার বিল্ট ইন IGBটা খুবই স্ট্রং হওয়াতে কিন্তু আপনারা মোটামুটি সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন, পাশাপাশি যে গেমসগুলো আছে এই গেমসগুলো খুব ভালোভাবে প্লে করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এই প্রসেসরটির মার্কেট প্রাইস 19,500 টাকা, বাট আমরা এই বিলের সাথে স্পেশালি ডিসকাউন্টের দাম ধরেছি 17,900 টাকা ওয়ানলি, এবং সাথে থাকছে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো এবার আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করব। মাদারবোর্ড হিসেবে আমরা 3টা প্যাকেজে সেম মাদারবোর্ড MSI ব্র্যান্ডের B450 MA Pro Max 2 অফিশিয়াল মাদারবোর্ডটি রেখেছি, দাম 7,700 টাকা। যদিও এটা নিয়ে এর আগের প্যাকেজে কথা বলে নিছি, দাম ধরছি 7,700 টাকা এবং 3 বছর অফিশিয়াল ওয়ারেন্টি থাকছে মাদারবোর্ডটির সাথে। এরপর আমরা র্যামের বিষয়ে আলোচনা করব। র্যাম হিসেবে চয়েস করেছি প্যাট্রিয়ট ব্র্যান্ডের 8GB DDR4 3200 মেগাহার্টজ এর হিটসিঙ্ক সহ মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ এই র্যামটির দাম 7,000 প্লাস, বাট আমরা এই বিলের সাথে ডিসকাউন্টের দাম ধরছি 6,500 টাকা ওয়ানলি। তো র্যামের পরে আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করব। সেই পিসিগুলোর সাথে স্টোরেজ হিসেবে 256GB পিসি পাওয়ারের থান্ডার স্টিকের একটি NVMe রাখছি। Zen 3 স্পিডটা সুপার পাবেন, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, এবং দামটাও মোটামুটি হাতের নাগালে বলাটা আসলে খুব কঠিন, কারণ এই এসএসডির দাম যদিও এখন 6,000 টাকা হয়ে গেছে, বাট আমরা এই বিলের সাথে দাম ধরছি 5,600 টাকা ওয়ানলি। তো এবার আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করব। পাওয়ার সাপ্লাই হিসেবে ঠিক আগের প্যাকেজে যে পাওয়ার সাপ্লাই চয়েস করছি টিউলফের 350 ওয়াট 2 বছর ওয়ারেন্টি সহ নতুন সার্কিটের পাওয়ার সাপ্লাই, আর যেহেতু একটা নতুন সার্কিটের পাওয়ার সাপ্লাই এই পিসের জন্য খুব ভালোভাবে চলবে, সো পাওয়ার সাপ্লাইতে আসলে আমি বেশি টাকা খরচ করিনি, কম বাজেটে ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করেছি এই বিলের সাথে, দাম ধরেছি মাত্র 1300 টাকা অনলি। তো বেশ বাকি থাকলো কেসিন হিসেবে চয়েস করেছি অবো ব্র্যান্ডের HT919 একুরিয়াম কেসিন, 5টা ইনফিনিটি ফ্যান সহ এবং ARGB ইনফিনিটি, এবং এই কেসিনটার দাম ধরেছে 3500 টাকা। তো 3500 টাকা বাজার অনুযায়ী আমি মনে করি যে খুবই ভালো মানের কেসিন, ARGB আছে, ইনফিনিটি আছে, 5টা ফ্যানই খুব, আপনারা চাইলে কালার কন্ট্রোল করতে পারবেন, চাইলে অফ করে রাখতে পারবেন, এবং এয়ারফ্লো যথেষ্ট ভালো ব্যবস্থা রাখা আছে এই কেসিনটিতে। মডেল নাম্বার অবো HT919, বাজেট মাত্র 3500 টাকা অনলি। তো ভিউয়ার্স এই ছিল আজকের পিসি বিলের টোটাল ইনফরমেশন। তো আজকের পিসি বিলগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজারে পিসি বিল দেখতে চান সেটা কিন্তু কমেন্টসে জানাতে পারেন। আর আজকের পিসি বিলগুলো যে 3টার ভিতর যে কোনো পিসিতে আপনার পছন্দ হয়ে থাকে, আগামীকাল এসে কিন্তু আমাদের কাছে খুব সহজে বিল করতে পারেন। আমাদের কাছে আসতে হবে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড। ঢাকা নিউ এলিফ্যান্ট রোড এসে মার্কেটের নাম হলো সুবাস্ত আর্কেড ICT ভবন, এটা লিফটের 4 উঠবেন, লিফটের 4 উঠে 421 এবং 422 এই শব্দটি হলো লিনাক্স আইডি সলিউশন। আর যারা সময় স্বল্পতার কারণে আসতে পারেন না, অনলাইন অর্ডার করতেছেন, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল অথবা মেসেজ করে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন।